হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই স্পেশাল একটা রেসিপি, মানে আমার খুব স্পেশাল একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন রোস্ট। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আজকের ভিডিওর জন্য আমি এখানে নিয়েছি 900 গ্রামের একটা চিকেন এবং সেটাকে রোস্টের টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমেই আমি এখানে বাটার মিল্ক তৈরি করছি। তার জন্য এখানে 1 কাপ দুধ দিয়েছি এবং দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভিনেগার। এর সাথে লবণ মিশিয়েছি স্বাদ মতো এবং দিয়ে দিচ্ছি আমি চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আর একটা নাইফ দিয়ে আমি একটুখানি এটাকে খুঁচিয়ে দেব, এতে করে সমস্ত মশলাগুলো বা আমি যে রান্নাটা করব ভিতরে কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। তো যে কারণে আমি একটা নাইফ দিয়ে এভাবে করে একটুখানি সামান্য খুঁচিয়ে দিচ্ছি, খুব বেশি না, জাস্ট খালি মশলাগুলো যাতে ভিতরে খুব ভালোভাবে ঢোকে সেই জন্য। এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে আমি এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে ঢেকে রাখবো ঠিক 2 ঘন্টার জন্য। অন্যদিকে আমি 8-10টা কাজু বাদাম এবং 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ নিয়েছিলাম, সেটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন পেস্ট করে নিচ্ছি। তো এটাকে পেস্ট করে নেওয়ার পরে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেখান থেকে আবার 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে আবারও পেস্ট করে এরকম একটা মিশ্রণ রেডি করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে। এখন কিন্তু চিকেন রোস্টগুলোকে ভেজে নেওয়ার পালা। আপনাদের এখানে একটা ব্যাপার বলি, যেহেতু এগুলো আমরা বাটার মিল্কে ভিজিয়ে রেখেছিলাম এবং আমরা যখন এগুলোকে তেলে ছাড়বো খুব বেশি তেল ছিটকাবে এবং আপনার হাত পা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে আমি সবসময় যেটা করি, এই যে দেখতেই পাচ্ছেন টেম্পারেচারটা একদম কমিয়ে দিয়ে তারপরে চিকেনের টুকরোগুলোকে দিয়েছি। এতে করে কিন্তু এই যে তেল ছিটকানোর ব্যাপারটা খুবই কম হয়, না হলে কিন্তু এই চিকেন রোস্ট ভাজার সময় খুব বেশি তেল ছিটকোয়। রোস্টগুলোকে আমি এভাবে করে ফ্রাই করে নিলাম। আপনারা চাইলে এর থেকে কমও ফ্রাই করতে পারবেন, আবার বেশিও করতে পারবেন। আমি ঠিক এভাবে ফ্রাই করে নিয়েছি। এখন এইখান থেকে তেল কিছুটা কমিয়ে নিয়েছি আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে 1/2 কাপ পেঁয়াজ বাটা, সাথে ছিল 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। এই মিশ্রণটাকে এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অন্যান্য মশলা। আমি একবারে সব দিচ্ছি না, একটুখানি কষানো হলে তারপরে অন্যটা দিচ্ছি। 1/2 চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে যেই বাটার মিল্কটা ছিল বাকিটুকু চিকেনটা ভেজে নেওয়ার পরে সেটুকুও দিয়ে দিলাম, যাতে মশলাটা না পুড়ে সেজন্য এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা দিচ্ছি 1 চা চামচ এবং এলাচ এবং দারচিনি পেস্ট করে নিয়েছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন যেই মিশ্রণটাকে আমি পেস্ট করে রেখেছি কিশমিশ, বাদাম এবং পেঁয়াজ বেরেস্তার, সেটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ বাটা অ্যাড করব, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে 4টা কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু এখানে গুঁড়ামরিচ অ্যাড করেছি, তাই এখানে শুধুমাত্র 4টা কাঁচামরিচ ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে মশলাটা কষানো হয় এবং তেলটা উপরে উঠে আসে। আর চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে লোতে রেখেই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু তেলটা উপরে উঠে এসেছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে কোনো মশলার কাঁচা গন্ধ নেই। দেখতে পাচ্ছেন একটা বাটিতে অর্ধেকটা মশলা আমি তুলে রাখলাম। এর কাজ কি সেটা একটু পরেই আমি আপনাদের বুঝিয়ে বলছি। বাকি অর্ধেক যে মশলা আছে সেই মশলার মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এখন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। আচ্ছা, প্রথমেই যে আমি বাটার মিল্কে এই চিকেনের টুকরোগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু চাইলে আপনারা টক দই দিয়েও করতে পারবেন। যেহেতু আমার কাছে টক দইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, যে কারণে আমি বাটার মিল্কটা তৈরি করে তারপরে এটাকে ডুবে রেখেছিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এখন আমি অপেক্ষা করব এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এটা শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি কিন্তু এটাকে ভেঙে নিইনি বা এটা থেকে ঝাল বের হবে না, শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে মোটামুটি এই যে গ্রেভিটা দেখছেন এটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে দেখছি যে চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমরা অর্ধেক যে বাকি মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন, গ্রেভি কিন্তু এখনও অর্ধেকটা আছে, মানে গ্রেভি একদম সম্পূর্ণ কমে যাওয়ার পরে আমরা বাকি গ্রেভিটা কিন্তু মেশাইনি, কিছুটা ছিল সেই পর্যায়ে মিশিয়েছি। এখন আবারও অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। ওই যে অর্ধেকটা মশলা তুলে রাখলাম, এর কারণ হচ্ছে সাধারণত মশলা কষানোর পরে যখন আমরা পানি দিই তখন কিন্তু স্বাদটা একটুখানি ফিকে হয়ে আসে, কিন্তু যখন আমরা কষানো মশলাটা তুলে রেখে পরে আবার অ্যাড করলাম, এটা আপনারা করে দেখতে পারেন, এই টেস্টটা খুবই অসাধারণ লাগে। আমার ছোট বোন এবং আমার হাজব্যান্ড আমার এই চিকেন রোস্টটা খুবই পছন্দ করে। সাদা পোলাও, উপরে পেঁয়াজ বেরেস্তা আর সাথে একটা চিকেন রোস্ট, আর কি চাই। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।